हेलो फ्रेंड्स, वेलकम बैक टू आवर चैनल लेट्स क्रैक त्रिपुरा एग्जाम। फ्रेंड्स, हमरा एर आगे टीपीसी जे पर्सनल असिस्टेंटर एग्जाम 2021 हुए चिलो, प्रिलिमिनरी एग्जामिनेशन हुए चिलो इटा 17/1/2021 2021 जानुरी मासे ये एग्जाम हुए चिलो, प्रिलिमिनरी एग्जामिनेशन फॉर रिक्रूटमेंट टू पर्सनल असिस्टेंट ग्रेड टू। इटा कब हुए 2021 हुए चिलो जानुरी मासे पर्सनल असिस्टेंटर जन्य टीपीएससी प्रिलिमिनारि एग्जामिनेशन कंडक्ट कर। तो क्वेश्चन पेपर वही क्वेश्चन पेपर थे गतकाल जो क्लस थ्री छो प्रिभिया इयर एनालसिसर से क्लस थ्री ते कि क्वेश्चन रेखे आज के क्लस फोर मध्यमे आज के क्लस फोर मध्यमे प्रिलिमिनारि एग्जामिनेशन जो पार्सनल असिस्टेंटर जो होता आज के कमप्लीट करब। अवश्य प्रथम के लास्ट अब्दि पुरोटा क्लस कर फ्रेंड्स। लेट्स क्रैक त्रिपुरा एग्जाम टीम तुम्हारे जो प्रत्येक दिन क्लस नहीं आसे जरा एखो सबसक्राइब कर लेट्स क्रैक त्रिपुरा एग्जाम टीम के अवश्य सबसक्राइब कर संगे तो बेल आइकन क्लिक कर। एंड हमारा तुम्हारे जो एन बेशी करे क्लस नहीं आसार चेष्टा करण एग्जाम और बेशी दिन नहीं तई किन्तु क्लसर संख्या बृद्धि कर दिए चैने अवश्य सबसक्राइब कर क्लसटी भलो लगे लाइक कर और बंधुर साथे शेयर कर। तो फ्रेंड्स, प्रिभिया इयर जो एनालिसिस चलते लेट्स क्रैक त्रिपुरा एग्जाम टीम तरफ थे तो से प्रिलिमिनारि एग्जामिनेशन जो 2021 हो प्रिलिमिनारि एग्जामिनेशन फॉर रिक्रुटमेंट टू पर्सनल असिस्टेंट ग्रेड टू पर्सनल असिस्टेंटर जो एग्जाम हो तो से ही क्वेश्चन जे क्वेश्चन पेपर थे गतकाल किछु क्वेश्चन सल्व कर आज के सेकेंड पार्ट नहीं अवश्य प्रत्येक क्वेश्चन तुम्हारा एन सल्व करार चेषा करो। एखे 75 नम्बर जो प्रथम धरछी एखे एंटोमोलॉजी इज द साइंस दैट स्टाडिज एंटोमोलॉजी इज द साइंस दैट स्टाडिज की स्टाडी कर एंटोमोलॉजी की स्टाडी करटे क्यों आस्किंग कर एंटोमोलॉजी की स्टाडी कर आंसर करो द ओरिजिन एंड हिस्ट्री अफ टेक्निकल एंड साइंटिफिक टर्म्स इनसेक्ट नहीं स्टाडी कर द फॉर्मेशन अफ रक्स रक्स फॉर्मेशन नहीं स्टाडी कर ना कि बिहेवियर अफ ह्यूमैन बीइंग নিয়ে স্টাডি করে এন্টোমোলজি কি নিয়ে স্টাডি করে 75 সঠিক উত্তরটি হবে অপশন বি ইনসেক্ট এন্টোমোলজি যে স্টাডি করে তারা ইনসেক্ট কে নিয়ে স্টাডি করে এন্টোমোলজি 76 এখন দ্য পার্সেন্টেজ অফ আর্থ সারফেস কভার্ড বাই ইন্ডিয়া দ্য পার্সেন্টেজ অফ আর্থ সারফেস কভার্ড বাই ইন্ডিয়া ইজ पूरा पृथ्वी कत परसेंट इंडिया कवर करे 76 आंसर टी होबे ऑप्शन ए 2.4% 2.4% तार पर 77 नम्बर क्वेश्चन टा सॉल्व करो। इखाने बोला होच्छे हुईच इज द ओल्डेस्ट नेशनल पार्क इन इंडिया ओल्डेस्ट नेशनल पार्क कौनटी ओल्डेस्ट नेशनल पार्क इन इंडिया सुंदरबन नेशनल पार्क कान्हा नेशनल पार्क काजीरंगा नेशनल पार्क जिम कॉर्बेट नेशनल पार्क नीचे कौनटी भारत प्राचीनतम ओल्डेस्ट नेशनल पार्क इन इंडिया क्वेश्चन नम्बर 77 आंसर टी होच्छे फ्रेंड्स जिम कॉर्बेट नेशनल पार्क होच्छे ओल्डेस्ट नेशनल पार्क जिम कॉर्बेट नेशनल पार्क। क्वेश्चन नम्बर 78 आफ्टर द बैटल ऑफ डैश इन 1757 द ब्रिटिश अचीव्ड पॉलिटिकल पावर इन इंडिया कौन 1757 में कौन युद्ध हुआ एवं कौन युद्ध पर ब्रिटिशरा पॉलिटिकल पावर गेन कर पॉलिटिकल पावर अचीव कर भारतवर्षर मध्य आफ्टर हुईच बैटल 78 आंसर टी होबे অপশন বি পলাশি পলাশি যুদ্ধ হয়েছিল 1757-তে ওই যুদ্ধের পরেই ব্রিটিশরা অ্যাচিভ করেছিল পলিটিক্যাল পাওয়ার আমাদের ইন্ডিয়াতে। তারপরের কোশ্চেন 79 হু ওয়াজ দ্য ফার্স্ট ভাইসরয় অফ ইন্ডিয়া ফার্স্ট ভাইসরয় অফ ইন্ডিয়া কে লর্ড ক্যানিং অপশানে দেওয়া আছে লর্ড ওয়েলেসলি দেওয়া আছে রবার্ট ক্লাইভ দেওয়া আছে উইলিয়াম বেন্টিঙ্ক দেওয়া আছে फर्स्ट वाइसरॉय ऑफ इंडिया के होबे आंसर करो।
এখানে আনসারটি হবে অপশন এ লর্ড ক্যানিং। ফার্স্ট ভাইসরয় অফ ইন্ডিয়া হচ্ছে লর্ড ক্যানিং। 80 করো এখন, 80 কোশ্চেন নাম্বার 80। হুইচ অফ দ্য ফলোয়িং কান্ট্রিজ ইজ ইন্ডিয়াস বিগেস্ট ট্রেডিং পার্টনার? ইন্ডিয়ার বিগেস্ট ট্রেডিং পার্টনার নিচের কোন দেশটি? ইন্ডিয়ার বিগেস্ট ট্রেডিং পার্টনার নিচের কোন দেশটি? আনসার করো। কোশ্চেন নাম্বার 80, আনসারটি হবে ইউএসএ, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা অর্থাৎ ইউএসএ হবে রাইট আনসার। তারপর কোশ্চেন নাম্বার 80 করো। 80 তো আমরা করে নিয়েছি, ইয়েস 81 করবে এখন। হুইচ অফ দ্য ফলোয়িং সোর্সেস প্রোভাইডস হাইয়েস্ট হুইচ অফ দ্য ফলোয়িং সোর্সেস প্রোভাইডস হাইয়েস্ট ট্যাক্স রেভিনিউ টু গভর্নমেন্ট অফ ইন্ডিয়া? হাইয়েস্ট ট্যাক্স রেভিনিউ গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কোন পার্ট থেকে পেয়ে থাকে? পার্সোনাল ইনকাম ট্যাক্স থেকে পায়, এক্সাইজ ডিউটি থেকে পায়, কর্পোরেশন ট্যাক্স থেকে পায়, নাকি কাস্টমস ডিউটি থেকে পায়? কোনটা থেকে ভারত সরকার সবচেয়ে বেশি রেভিনিউ কালেক্ট করে ট্যাক্সের মাধ্যমে? 81। এর আনসারটি হবে অপশন সি কর্পোরেশন ট্যাক্স। অপশন সি কর্পোরেশন ট্যাক্স হবে রাইট আনসার। কোশ্চেন নাম্বার 86, নেম দ্য হাইয়েস্ট পিক ইন মেঘালয়া প্লেটো। মেঘালয় প্লেটোর হাইয়েস্ট পিক কোনটা? আনসার করো। মেঘালয় প্লেটোর হাইয়েস্ট পিক কোনটা? এটা প্রিলিমিনারি এক্সামিনেশন যেটা 2021-এ হয়েছিল পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের জন্য, টিপিএসসি তরফ থেকে এক্সাম নেওয়া হয়েছিল। ওই কোশ্চেন পেপারটা কিন্তু আজকে তোমাদের সাথে আমরা ডিসকাস করছি, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন অ্যানালাইসিস ক্লাস নম্বর 4। 86-এর আনসারটি হবে অপশন এ শিলং পিক। এই যে মেঘালয় প্লেটো সবচেয়ে যে হাইয়েস্ট পিক এটা হচ্ছে শিলং পিক। তারপর 87 করো, এখানে হচ্ছে নেম দ্য ফক ডান্স অফ মেঘালয়। নেম দ্য ফক ডান্স অফ মেঘালয়, মেঘালয়ের ফক ডান্স কোনটি? এখানে নংক্রেম, লাভানি, চাউ, নান অফ দিস, নিচের কোনটি মেঘালয়ের ফক ডান্স? 87 আনসার হবে নংক্রেম। মেঘালয়ের ফক ডান্স কোনটা? মেঘালয়ের ফক ডান্স হচ্ছে নংক্রেম। তারপর আছে মাজুলি রিভার, মাজুলি রিভার আইল্যান্ড। মাজুলি রিভার আইল্যান্ড ইজ ইন মেঘালয়, আসাম, মণিপুর, সিকিম। কোথায় আছে মাজুলি রিভার আইল্যান্ড? কোথায় আছে? ভেরি ইজি কোশ্চেন তোমাদের জন্য। মাজুলি রিভার আইল্যান্ড আছে আসামে আছে। মাজুলি রিভার আইল্যান্ড কোথায় আছে? আসামে আছে। নেক্সট কোশ্চেন তোমরা করবে 89, নাথুলা এ মাউন্টেন পাস। নাথুলা পাস তোমরা নাম শুনেছো, নাথুলা মাউন্টেন পাস ইজ ইন হুইচ স্টেট? কোন স্টেটে আছে নাথুলা পাস? সিকিম, অরুণাচল প্রদেশ, মেঘালয়, নাগাল্যান্ড। চারটি অপশান দেওয়া আছে স্ক্রিনে। এখন তোমরা রাইট অ্যান্সারটি লাইভ চ্যাট বক্সে জানাতে পারো ফ্রেন্ডস। নাথুলা এ মাউন্টেন পাস ইজ লোকেটেড ইন, আনসারটি হবে অপশান এ সিকিম। সিকিমের মধ্যে আছে নাথুলা পাস। কোথায় আছে? সিকিমে আছে। তারপর 90, হোয়ার ইজ উমানন্দ টেম্পল ইন নর্থ ইস্ট? নর্থ ইস্টের কোথায় উমানন্দ টেম্পল অবস্থিত? নর্থ ইস্টের কোথায় উমানন্দ টেম্পল আছে? ইটানগরে, গুয়াহাটিতে, তেজপুরে, ডিমাপুরে? কোথায় আছে নর্থ ইস্টের কোন স্থানে উমানন্দ টেম্পল আছে? কোশ্চেন নাম্বার 90, আনসার হবে অপশন বি গুয়াহাটি। গুয়াহাটিতে আছে উমানন্দ টেম্পল। তারপর 91 করো, টাইডসি ফলস। কি ফলস? টাইডসি ফলস আর ইন, টাইডসি যে ফল, সেই ফল বা জলপ্রপাত, টাইডসি জলপ্রপাতটি কোথায় আছে? মিজোরামে, অরুণাচল প্রদেশে, সিকিমে, মেঘালয়তে? কোথায় আছে টাইডসি জলপ্রপাত কিংবা ফলস? 91-এর আনসারটি হবে ফ্রেন্ডস অপশান ডি মেঘালয়। মেঘালয়তে আছে টাইডসি জলপ্রপাত। তারপর কোশ্চেন নাম্বার 92 করো, নেম দ্য চিফ মিনিস্টার অফ আসাম এট দ্য টাইম অফ ইন্ডিপেন্ডেন্স অফ দ্য কান্ট্রি। ভারতবর্ষ যখন স্বাধীন হয় তখন চিফ মিনিস্টার কে হয়? আসামের চিফ মিনিস্টার কে হয়?
নেম দ্য চিফ মিনিস্টার অফ আসাম এট দ্য টাইম অফ ইন্ডিপেন্ডেন্স অফ দ্য কান্ট্রি মৌলবী সাদুল্লাহ বিষ্ণুরাম মেহেদি গোপীনাথ বরদলৈ বিনিয়াল প্রসাদ চালিহা কি হবে সঠিক উত্তরটি আনসার করো কোশ্চেন নাম্বার নাইনটি টু যে ভারত স্বাধীনতার সময় আসামে চিফ মিনিস্টার কে ছিলেন চিফ মিনিস্টার অফ আসাম এট দ্য টাইম অফ ইন্ডিপেন্ডেন্স অফ দ্য কান্ট্রি আনসার হবে অপশান সি গোপীনাথ বরদলৈ গোপীনাথ বরদলৈ হবে সঠিক উত্তর অপশান সি নেক্সট কোশ্চেন 93 করো দ্য মিনিস্ট্রি অফ ডিফেন্স গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাকোয়ার্ড রাফেল এয়ারক্রাফট ফ্রম রাফালে যে এয়ারক্রাফট এটা ইন্ডিয়া কোথা থেকে কিনেছে বা কোথা থেকে নিয়েছে দ্য মিনিস্ট্রি অফ ডিফেন্স গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাকোয়ার্ড রাফাল এয়ারক্রাফট ফ্রম হুইচ কান্ট্রি ইউএসএ জার্মানি ফ্রান্স রাশিয়া আশা করি এটা সবাই পারবে কারণ এটা অনেক দিন খবরে ছিল সুপ্রিম কোর্টে পর্যন্ত কেস গিয়েছে তো অবশ্যই সবার জানার কথা কোশ্চেন নাম্বার 93 আনসার হবে ফ্রান্স ফ্রান্স থেকে রাফাল যে এয়ারক্রাফট এটা কিনেছিল ভারত সরকার 94 যদি তোমরা দেখো 94 কি আছে 94 বলছে হুইচ কোম্পানি র্যাঙ্কড ফার্স্ট ইন ফোর্বস ওয়ার্ল্ডস বেস্ট এমপ্লয়ি ওয়ার্ল্ডের বেস্ট এমপ্লয়ার্সের যে র্যাঙ্ক সেই র্যাঙ্কে প্রথম কে হয়েছে ফোর্বস ওয়ার্ল্ডস বেস্ট এমপ্লয়িজ 2020 লিস্টে 2020 অনুসারে যদি আমরা দেখি তাহলে কিন্তু আনসারটি হবে অপশানে স্যামসাং তো এইভাবে আমরা ম্যাথ পার্ট আর ইংলিশ গ্রামার পার্ট বাদ দিয়ে আমরা কিন্তু এসএসটি জেনারেল নলেজ বলতে পারো কারেন্ট অ্যাফেয়ার্স পার্ট বলতে পারো ওইগুলি নিয়ে আমরা তোমাদের সাথে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলি ডিসকাস করছি এইভাবে আমরা আরও নিয়ে আসবো আপকামিং ডেজে সবাই আমাদের সাথে অবশ্যই থাকবে ফ্রেন্ডস তো প্রথম থেকে লাস্ট অবধি আমাদের সাথে থাকার জন্য অবশ্যই তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো যারা সাবস্ক্রাইব করো নি আমাদের ল্যাটস ক্র্যাক ত্রিপুরা এক্সাম টিমকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে সঙ্গে বেল আইকনও ক্লিক করে নেবে সবাই ভালো থাকবে সুস্থ থাকবে প্রিপারেশন কন্টিনিউ করবে সবাইকে অসংখ্য ধন্যবাদ।